হ্যালো ভিউয়ার্স, আপনি কি চাচ্ছেন আপনার ইউটিউব এবং ফেসবুকের জন্য ফানি ক্লিপস ডাউনলোড করার জন্য? আমরা অনেকে কিন্তু ফেসবুক এবং ইউটিউবে ফানি ভিডিও অথবা কমেডি ভিডিও তো রোস্টিং ভিডিও কিন্তু ক্রিয়েট করে থাকি। বাট আমরা যদি চাই আমাদের ভিডিওটা আরো কোয়ালিটি ফলো করার জন্য আমরা কিন্তু কিছু এরকম ক্লিপস ফানি ক্লিপস কিন্তু আমাদের ভিডিওর মধ্যে অ্যাড করতে পারি। এরকম ফানি ক্লিপ যখন অ্যাড করবেন আপনার ভিডিওটা কিন্তু আরো কোয়ালিটিফুল হয়ে যাবে, অডিয়েন্স এঙ্গেজমেন্ট আরো বেড়ে যাবে। তো কিভাবে কোন প্রসেসে করবেন আজকের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব। আমরা যারা এরকম ফানি ক্লিপস গুলো অ্যাড করতে চাই, আমরা অনেক জায়গায় কিন্তু সেই ক্লিপস গুলো কিন্তু আমরা পেয়ে থাকি, বাট কপিরাইটের ভয়ে সেগুলো কিন্তু আমরা ইউজ করতে পারি না। তো আজকে আমি যে ওয়েবসাইটের কথা বলবো সেই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আপনি একদম কোনো কপিরাইট থাকবে না, আপনি নির্দ্বিধায় কিন্তু আপনি আপনার ভিডিওর জন্য যতগুলো ইচ্ছে ততগুলো নিয়ে ডাউনলোড করতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে স্ক্রিন শেয়ারে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন, আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে একটা লাইক করে আপনার কমেন্ট বক্সে আপনার মন্তব্যটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। তো স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর যেহেতু আমাদের ওয়েবসাইটে যেতে হবে, ওয়েবসাইটে যাওয়ার জন্য আমাদের কিন্তু একটা ব্রাউজারের প্রয়োজন। তো আমি এই জায়গা থেকে ক্রোম ব্রাউজার যে অপশনটা আছে অথবা আপনাদের অপেরা মিনি, ক্রোম ব্রাউজার যেটাই থাকুক না কেন, একটা ব্রাউজার থেকে আপনি ওয়েবসাইটে কিন্তু যাবেন। তো ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর এখানে সার্চ বার দেখতে পাবেন, সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখবেন ফানি মিমস, MEMS, ফানি মিমস ভিডিও ডাউনলোড, এটা লিখবেন। লিখার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমরা কিন্তু অনেকগুলো ওয়েবসাইট দেখতে পাবো। তো আমরা একটু নিচে স্ক্রল করে যাব। স্ক্রল করে যাওয়ার পর এখানে দেখতে পাবো কপিরাইট ফ্রি মিমস ভিডিও ডাউনলোড, যেটা আছে আমরা এটাতে ক্লিক করব সেই ওয়েবসাইটের মধ্যে। এই ওয়েবসাইটে ক্লিক করার পর আমাদের কিন্তু সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে অনেকগুলো কিন্তু আমরা মিমস, কিন্তু ফানি মিমস কিন্তু আমরা পাবো। আমার সামনে যে মিমসটা এখন দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা 5 মিনিটের একটা মিমস, মানে অসংখ্য হিন্দি বাংলা যতগুলো মিমস ফানি মিমস আছে দেখা যাচ্ছে সবগুলো এটার মধ্যে অ্যাড করানো আছে। আপনি যদি ক্যাপকাট অথবা যে কোনো একটা ভিডিও এডিটিং এর যে অ্যাপসগুলো আছে এটাতে নিয়ে গিয়ে আপনি চাইলে ছোট ছোট ক্লিপসগুলো কি ক্রপ করে নিতে পারেন। আর যদি আপনি সিঙ্গেলগুলো যদি নিতে চান, আর এটা একটা কথা বলে আপনি ডাউনলোড কিভাবে করবেন, এখানে নিচে ভিডিওটার নিচে দেখতে পারবেন ডাউনলোড অপশন। ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, আপনার ফোন গ্যালারিতে কিন্তু চলে যাবে। আর যদি দেখেন সিঙ্গেল আপনি ডাউনলোড করতে চাচ্ছেন, সিঙ্গেল ডাউনলোড করতে চাইলে এখানে কিন্তু অসংখ্য দেখতে পাচ্ছেন, অনেকগুলো কিন্তু এখানে মিমস সিঙ্গেল দেখা যাচ্ছে। আপনি এটাতে যদি ক্লিক করেন, এটাতে ক্লিক করার পর এটা হেডব্যারেস আসবে, আপনি হেডব্যারেসটা চলে গেলে আপনি এখান থেকে করে নিতে পারবেন। এখানে যতগুলো দেখতে পাচ্ছেন এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পর নিচে ডাউনলোড অপশন আসবে, আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আপনার মন পছন্দের মতো আপনি সবগুলো এখান থেকে ডাউনলোড করে আপনি ইউজ করতে পারবেন। এখানে যদি আমি দেখি আরও অনেকগুলো কিন্তু আমরা বর্তমানে এখানে অনেকগুলো আমরা মিমস কিন্তু দেখতে পাচ্ছি। আপনি যেটা পছন্দ আপনার ভিডিও অনুসারে আপনি এখান থেকে নিয়ে আপনি আপনার ভিডিওর মধ্যে অ্যাড করতে পারেন।